নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আপনাদেরকে পুনরায় স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটা যা শুরুর পূর্বে আপনারা যেই সমস্ত সাউন্ড ইফেক্টগুলি শুনলেন, এই ধরনের সাউন্ড ইফেক্ট আপনাদের ভিডিওতে কিভাবে অ্যাড করবেন বা কোথা থেকে পাবেন, হাজার হাজার সাউন্ড ইফেক্ট, যেই সাউন্ড ইফেক্টগুলো আপনারা ইউজ করলে আপনাদের ভিডিওতে কোনোদিন কপিরাইট স্ট্রাইক বা ক্লেম কিন্তু আসার সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, 100% আপনারা অ্যাসিওর থাকতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমি দুইটি অথেন্টিক সোর্স আপনাদেরকে দেখাবো, যেখান থেকে আপনারা সাউন্ড ইফেক্ট হাজার হাজার পেয়ে যাবেন এবং আপনাদের ভিডিওতে অ্যাড করবেন। ঠিক আছে, এবং ভিডিওটাকে অ্যাট্রাকটিভ করে তুলবেন। তার জন্য জাস্ট আপনাদেরকে একটি কাজ করতে হবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে ওই সাউন্ড ইফেক্টের সোর্সগুলি পেতে গেলে। ঠিক আছে, ওকে, তো তাহলে ভিডিওটা শুরু করছি আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ওকে, ব্যাস এইটুকুই আর কি। তাহলে শুরু করা যাক ভিডিওটা। প্রিয় দর্শক বন্ধু, সাউন্ড ইফেক্টের প্রথম সোর্সটি পাওয়ার জন্য আপনাদেরকে গুগলে চলে আসতে হবে। ঠিক আছে, গুগলে আসার পর আপনারা সার্চ দেবেন এখানে পিকজাবে। ঠিক আছে, এই পিকজাবে সার্চ দেবেন। ওকে, পিকজাবে সার্চ দেওয়ার পর ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে আপনারা দেখতে পাচ্ছেন http://pixabe.com। ঠিক আছে, এই pixabe.com এ আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পেজটাকে স্ক্রল দিয়ে উপরে একটু তুলবেন। দেখুন এই যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, লেফট কর্নারে দেখুন ইমেজ দেখতে পাচ্ছেন, ইমেজের সাইডে ক্লিক করবেন এবং পেজটাকে একটু নামিয়ে দেখুন এখানে সাউন্ড এফেক্ট অপশন পাচ্ছেন। এই সাউন্ড এফেক্টে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে সাউন্ড এফেক্টের বার এখানে আপনাদের সামনে সার্চ বার কিন্তু খুলে গেল। ঠিক আছে, এবার আপনাদের যে কাজটা করতে হবে, এই সার্চ বারে আপনারা যেই রিলেটেড সাউন্ড এফেক্ট চাইছেন সেটা এখানে লিখবেন। আমি সাপোজ আপনাদের সুবিধার্থে একটা এখানে নিয়ে নিচ্ছি যে ওয়াটার, অর্থাৎ জলের শব্দের সাউন্ড এফেক্ট আমি চাইছি, তাই এখানে আমি ওয়াটার কিন্তু লিখে দিতে পারি। ঠিক আছে, তো ওয়াটার আমি লিখছি। ওকে, তারপর আমি এখানে গো করছি। দেখুন, ওকে, তাহলে ওয়াটার রিলেটেড যত ধরনের সাউন্ড ইফেক্ট হয় এখানে কিন্তু অনেক টাইপের রয়েছে। এখানে আমরা ফিল্টার করতে পারবেন, ফিল্টার অপশন রয়েছে। ওকে, কত ডিউরেশনের চাই, একটু বেশি ডিউরেশনের পাবেন আপনারা। বিভিন্ন ধরনের সিটি, মিউজিক্যাল, টেকনোলজি, হরর, ওকে, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন ওয়াটার রিলেটেড কত সাউন্ড ইফেক্ট এখানে কিন্তু এসে শো হচ্ছে। দেখুন আমি একটা প্লে করে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। ওকে, তো এইভাবে আপনারা প্লে করে করে দেখে নিতে পারেন। দেখুন ওয়াটার প্লাসের ব্যাপারটা দেখতে পাচ্ছেন। ওকে, আর এগুলো ডাউনলোড করা খুবই সহজ। ডাউনলোডের বটন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডান দিকে। দেখুন এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে আপনারা যদি ক্লিক করেন, ঠিক আছে, এটাতে দেখুন ডাউনলোড অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু এখানে অলরেডি ডাউনলোড হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আপনাদেরকে কী বলছে, ক্রেডিট ইজ নট রিকোয়ার্ড, অর্থাৎ এই সাউন্ড ইফেক্টের জন্য ক্রেডিটের প্রয়োজন নেই, বাট আপনি যদি করেন সেটা খুবই প্রশংসনীয়। ঠিক আছে, সেটাই বলছেন অ্যালাউ মিউজিক অর্থাৎ টু গেন এক্সপোজার, অর্থাৎ আপনি যদি ক্রেডিট নেন তার এক্সপোজার অর্থাৎ ফেম বা পপুলারিটি বৃদ্ধি পাবে। অতএব আপনি ক্রেডিট যদি দিতে চান তাহলে কিন্তু এই যে লিঙ্কটা আছে এটাকে আপনি কপি করবেন। এই যে কপি অপশন দেখতে পাচ্ছেন গ্রিন কালারে, এটা কপি করে আপনার ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু এটাকে আপনারা পেস্ট করে দেবেন। জাস্ট এইটুকু। ঠিক আছে, আর এখানে অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। দেখুন আমি প্লে করে দেখাচ্ছি, দেখুন প্লে হচ্ছে। ঠিক আছে, তো এইভাবে আপনারা ইজিলি কিন্তু এগুলোকে ডাউনলোড করে নিতে পারবেন। এটা একটা গুরুত্বপূর্ণ সোর্স। ওকে, যে সাউন্ড ইফেক্ট পাওয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ সোর্সটা হচ্ছে ইউটিউব নিজে। ঠিক আছে, তো আপনারা ইউটিউবে লগ ইন হয়ে যাবেন। ওকে, তো ইউটিউবে লগ ইন হয়ে যাবেন। ইউটিউবে লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এটাকে ডেস্কটপ মোড করে নেবেন। ওকে, মোবাইল থেকে যারা করবেন এটা ডেস্কটপ মোড করে নেবেন। ওকে, এই ডেস্কটপ মোড করে নেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা ইউটিউবের আপনাদের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনারা ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। রাইট, ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, ঠিক আছে, সেটা দিকের মেনুগুলো আপনারা স্ক্রল দিয়ে তুলবেন। ঠিক আছে, দেখুন এখানে একটা অপশন পাচ্ছেন মিউজিক, এই মিউজিক আইকনটাতে আপনারা ক্লিক করবেন। ওকে, যেটাকে অডিও লাইব্রেরি বলা হচ্ছে, এই অডিও লাইব্রেরিতে ক্লিক করার সাথে সাথে একটা পেজ কিন্তু আপনাদের সামনে কিন্তু ওপেন হবে। ঠিক আছে, এখানে আপনারা মিউজিক তো পাবেন, এছাড়াও দেখুন দ্বিতীয় নম্বর অপশনে রয়েছে সাউন্ড এফেক্ট, অর্থাৎ এই সাউন্ড এফেক্টটা আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যেই ধরনের সাউন্ড এফেক্ট চাইছেন সেটা ফিল্টার লাগিয়ে সার্চ করতে পারেন, সার্চ অর ফিল্টার লাইব্রেরি, অথবা আপনারা এইভাবে একটার পর একটা